হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আপনাদের ভিডিওর জন্য ফানি সাউন্ড ডাউনলোড করবেন। হে ভিউয়ার্স, আমি আরেকটি ভিডিও বানিয়েছি, তাই আজকে আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ফানি সাউন্ড ডাউনলোড করবেন। ভিউয়ার্স, কী করতে হবে, আপনারা অ্যাপসটিতে আমি ঢুকে যাচ্ছি। অ্যাপসটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তাছাড়া আপনারা প্লে স্টোরে সার্চ করলেই এই অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি যখনই ওপেন করবেন সেম এরকম একটি পেজ চলে আসবে। এখানে একটু ওয়েট করবেন ভিউয়ার্স, একটু লোডিং নেবে। এখানে একটি লোডিং নেওয়ার পর একটি অ্যাড চলে আসবে, আপনারা এটি একটু ব্যাক করে দেবেন। তারপর কি হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মিউজিক আপনাদের সামনে এখানে শো করছে। এখানে আপনারা যে কোনো একটি মিউজিক আমি ওপেন করছি, একটু ওয়েট করুন। এই মিউজিকে ক্লিক করার পর সেম এরকম একটি পেজ চলে আসবে, আপনারা এখানে প্লেতে ক্লিক করে দেবেন। ভিউয়ার্স, আপনারা শুনতে পারছেন, আমি আর প্লে করছি না, আপনারা এখান থেকে যেটি ইচ্ছে সেটি ডাউনলোড করে নেবেন। ভিউয়ার্স, ডাউনলোড করার জন্য আপনারা কী করতে হবে, এই যে কোনো একটিতে আপনারা সিলেক্ট করার পর এখানে রাইট চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে আমি একবার ক্লিক করেছি, এখানে আপনারা ফাইলটা চেঞ্জ করে নেবেন। এখানে ফাইলটা আমি চুজ করে নিচ্ছি। ফাইল যখন চুজ করে নেবেন, এখানে এটা এনেবল করে আপনারা ব্যাকে চলে আসবেন। তারপর এখানে ওকে করে দিলেই আপনার গ্যালারিতে সেটা চলে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।